नरेंद्र मोदी जनाब पर, जेपी नड्डा जनाब पर, डॉक्टर मानी शाह जिंदाबाद, जय श्री राम, जय श्री राम। बंधुगण, दुपुरे रुद्रे अपनारा विशाल संख्या उपस्थित हो सभाय बक्तव्य शोनार जन्य सभा मंचे उपस्थित अपन बाड़ी छेले पार्टी मंडल सभापति आगामी महायुद्धे जिन्हें सेनापति बिलडिया श्री गौतम सरकार जार नाम संगे सरकार आनी सरकार क्यों अटकाते छेलेर जन्य भोट चाहते नरेंद्र मोदी प्रतिनिधि हिसाब से अपना निश्चय चाहबें अपना ग्रामे ऐले विधानसभा पोचुक एमएलए हक अपने गर्वर प्रतिश्रुति रेखे ग्रामे मानुषर संगे थकबें भारतीय जनता पार्टी और तरह कर्मी जा कथा ता रखे आज के मंचे छाड़ा और वरिष्ठ कार्यकर्ता उपस्थित आज सर्वोपरि सभा के सफल कर तोलार जो विशाल संख्य दुपुर बेला जरा इस सब चे आगे देखते भक्तिमती मा बोन जरा सामने बसे आणाम दुपुर बेला क्यों खेन क्यों खानी अनेक रान्नाओ कर चले तरह उपस्थिति गर्वित कर आशीर्वाद एगिए चले प्रधानमंत्री मायर आशीर्वाद ही रक्षा करते देश भारत माता रामचंद्र स्वर्णमयी लंका नमे लक्ष्मण रोजी जननी जन्मभूमि स्वर्गादि करिए जब लंकाई गेसिल सीता उद्धार कर लड़ाई कर लें सात कांड रामायण हलो हजार हजार सेना मारा गल राक्षस मारा गल रावण मारा गल पराजित हलो लंका जय कर लें सीता उद्धार हलो जख विभीषण के सिंहासने बसिए दिए बाड़ी फिर तोड़जोड़ कर भाई लक्ष्मण बोलिए दादा चौदह बचर मने मने भूल भीषण लड़ाई हलो आत्मीय परिजन के हरलम एन तो थका उचित कि दरकार अयोध्या जावर माँ सीता आपनी आक्तर द्वारा श्रीलंका के जय कर सोनार लंका के भोग कर अधिकार आपनी राजा बसुन एखने सुशासन चालन हमें सेवा करब फिर जाब क्या फिर गए देखो अयोध्या जे भरत के छिड़े इसलें भातृभक्त भरत तरह मन पाल्टी जे अपना खड़म नहीं पुजो कर तलवार साम दिखे फिर गेले की करबे की जानी आवार लड़ाई आवाज झगड़ा आवार मारपीट दरकार की सब ही तो आछे एखाने सोनार लंका अयोध्या तो सोनार छिलो भगवान रामचंद्र बोले अरे सब ठीक आछे सोनार लंका अपि स्वर्णमयी लंका यदि लंकाटा सोनार किन्तु आमार भालो लागछे नमे लक्ष्मण रोचते आमार रुचि नाई आमार भालो लागछे ना कारण जननी जन्मभूमिश्च स्वर्गादि करियेछे जननी माने जे आमाके गर्भधारिणी आमाके जन्म दियेछेन आर जन्मभूमि जेखाने जन्मेछि से होच्छे स्वर्गेर चेये श्रेष्ठ भगवान रामचंद्र बोलेछेन ताई जय श्री राम नारा दिलाम आमरा रामचंद्रेर जे आदेश जननी आर जन्मभूमि आमादेर जननीदेर आशीर्वाद निये जन्मभूमिके रक्षा करछि नरेंद्र मोदी आपनादेर सामने दाड़ियेछेन तारा विश्वेर सामने तार एबं देशेर सम्मान बाड़ियेछेन সেটা আপনাদের আশীর্বাদে তিনি বলেছেন মায়ের আশীর্বাদে আমরা এগিয়ে চলেছি কি আমাদের ক্ষতি করতে পারবে না তাই আপনারা বিশাল সংখ্যায় উপস্থিত হয়েছে এখানে গৌতম দাকে আশীর্বাদ দেওয়ার জন্য তাছাড়া এখানকার একবার দেন বুলুক ধ্বনি দিয়ে দেন একবার ভারত মাতা কি আপনাদের এই শুভ বুলুক ধ্বনি जगह के पवित्र कर गौतम दार रास्ता के सुगम कर दिए प्रणाम छाड़ा सुधी नागरिक बृंद भाईरा आत्मयम पार्टी समस्त कर्मी जरा दिन रात परिश्रम कर पार्टी के एगोचन एवं त्रिपुरार उन्नयन जो चेष्टा कर गतकाल राजनगर छिलाम तीन टी सभा राम ठाकुर मंदिरे गेलाम हरिनाम सुनलाम आसार समय माता बाड़ी देखलाम एकदिके शक्ति मा त्रिपुरेश्वरी एछाड़ा बागदा कालीबाड़ी और एदिके एले से संत पुरुष महापुरुष देर पदस्पर्शे त्रिपुरा पवित्र होयेछे बाबा लोकनाथ ठाकुर अनुकूल चंद्र
রাম ঠাকুরের মতো মহাপুরুষরা আমাদের আশীর্বাদ করেছেন, এই ভূমিকে পবিত্র করেছেন। শক্তি আর ভক্তির সংমিশ্রণে এই যে ত্রিপুরা, সে ত্রিপুরায় আমিও গ্রামে গঞ্জে ঘোরার সুযোগ পেয়েছি, আপনার সঙ্গে মেশার সুযোগ পেয়েছি। সত্যি এখানকার মানুষের মধ্যে যেমন শ্রদ্ধা ভক্তি আছে, ঠিক সেরকম রাজনৈতিক চেতনাও আছে। তাই এত বিরাট সংখ্যা এসে বসে এখানে ঘন্টার পর ঘন্টা ভাষণ শুনছেন। এর আগে আমি 3 তারিখ গেছিলাম, এই দক্ষিণ ত্রিপুরাতে এসেছিলাম, শান্তির বাজার এবং আর বিশালগড়েতে দুটি সভা করেছিলাম। সেখানেও লোকেদের মধ্যে বিপুল উৎসাহ, কারণ তারা দেখেছেন গতবার তারা লাইনে দাঁড়িয়ে ভোট দিয়ে বিজেপির প্রার্থীদের জিতিয়ে সরকার গঠন করেছিলেন, এবং বিজেপি যা বলেছিল গত 5 বছরে সে কাজ করে দেখিয়েছে, কথা দিয়ে কথা রেখেছে। যেটা গৌতমটা বললেন, কোন বঙ্গবন্ধুকের আওয়াজ শোনা যায়নি, কোন স্ত্রীর সিঁদুর মুছে যায়নি, কোন মায়ের কোল খালি হয়নি, রক্ত এক বিন্দু রক্ত পড়েনি কোথাও। তার আগে 25 বছর আমরা দেখেছি রক্তের নদী নদী বয়ে গেছে, বঙ্গবন্ধুকের আওয়াজ, পড়ায় পড়ায় খুন, লাশ পড়ে আছে। আমি গেছিলাম শান্তির বাজারে, বলা হলো যে ওই জেলাতে 69 জনকে খুন করা হয়েছে, একটা গ্রামে 11 জন খুন হয়েছে। এতে এলাম বিশালগড়ে, সেখানে বলা হলো 2 জন এমপি এমএলএ খুন হয়েছেন, কংগ্রেসের খুন হয়েছে, সিপিএমের খুন হয়েছে, কারা করেছে, কেন করেছে, কার সাথে। এখানেও বলছিলেন গৌতম দা কোথায় কোথায় কিভাবে মৃত্যু হয়েছে লোকের। কালকে যখন আমি রাত্রেবেলা পৌঁছলাম বিলনিয়াতে, যাচ্ছিলাম আমাদের কার্যকর্তা বাড়িতে ভোজন করতে, যখন বাজার দিয়ে যাচ্ছি আমার ভাই ইন্দ্রজিৎ বলছে, দাদা এই জায়গায় ক বছর আগেও আমরা ক্ষমতায় আসার আগেও দিন রাত বোম পড়তো, ভাই ভাই আওয়াজ হতো, সন্ধ্যা হলে বোমের আওয়াজ, মায়েরা বোনের রাস্তায় বেরোতে পারতো না, সাধারণ মানুষ ওইটাতে যেতে ভয় পেত, কারা করতো এটা। সেই তারাই আজকে আমার একটু আগে আমার দাদা বলছিলেন একসঙ্গে হাত মিলিয়েছি আজকে, হাত হাতুড়ি কাস্তে তারা হয়ে গেছে ত্রিপুরা ছাড়া, কিন্তু এখনো মাথা তুলছে এই দুইটি হিংসাশ্রয়ী পার্টি। যেই ক্ষমতায় থাকুক একে অন্যকে বোম মারত, চারিদিকে বোমের আওয়াজ, তিনি দিল্লি থেকে বুঝেছেন আপনার সমস্যা কি, লকডাউন হয়ে গেল, গাড়ি ঘোড়া রাস্তাঘাট কাজকর্ম বন্ধ, কলকারখানা বন্ধ, উপায় বন্ধ, 100 দিনের কাজ বন্ধ, খাবো কি খাবো কি, মায়েরা ভাবছেন কি রান্না করবো কালকে। মোদীজি বলছে চিন্তা করবেন না, আমি তো আছি আপনার বাড়িতে, আমি রেশন পৌঁছে দেবো। 2.5 বছর ধরে ফ্রিতে রেশন পাচ্ছেন কিনা, পাচ্ছেন কিনা, কারণ মোদীও আপনার মতো গরিব বাড়ির ছেলে, তার মাও বাইরে কাজ করে তাদের বড় করেছেন, তিনি বুঝেছেন মায়েদের কষ্ট কি, শুধু চাল ডাল দিয়ে হয় না, রান্না করব কি দিয়ে। বলছে কেন, উজ্জ্বলা গ্যাস সব বাড়ি বাড়ি কানেকশন দিয়েছি, যে মায়েরা পেয়েছিলেন 11 কোটি মহিলাকে বাড়ি বাড়িতে 3 মাস 3টা সিলিন্ডার ফ্রিতে দেওয়া হয়েছে। শুধু তাই নয়, সবজি ভাজি মশলা তো কিনতে হবে, টাকা পয়সা কোথায়। বলছি চিন্তা করবেন না, আমি মাসে 500 টাকা করে দেবো, 3 মাস দিয়েছেন, আর আজ পর্যন্ত 2.5 বছর ধরে ফ্রিতে রেশন নাই, এখনো বিশ্বে করোনা চলছে, এখনো ব্যবসা বাণিজ্য ঠিক হয়নি, তাই মানুষের উপর চাপ বাড়াবো না, সে যেটা ইনকাম করছে ঘর সংসার করুক, সে আরো 1 বছর আমরা চাল ডাল বাড়িতে পৌঁছে দেবো, ফ্রিতে রেশন দেবো। 81.5 কোটি লোক, ইউরোপ আমেরিকা মিলিয়ে দিলে তো লোক হবে না, তাদেরকে ফ্রিতে খাওয়াচ্ছে সরকার, বিশ্বের কোন সরকার খাওয়াতে পারেনি। কিন্তু বাঁশের বাড়া পাই দিয়ে সারা জীবন কেটে গেল, 2 পুরুষ 3 পুরুষ আমরা বাংলাদেশ থেকে এসেছি, মার খাইয়ে মা বোনের সম্মান বাঁচাতে পারিনি, ধর্ম বাঁচাবার জন্য এসেছি, তাদের একটা বাড়ির দরকার আছে। মোদী জীবনের সমস্ত গরিব মানুষকে আমরা পাকা বাড়ি বানিয়ে দেবো, আবাস যোজনায় হাজার হাজার বাড়ি ত্রিপুরায় তৈরি হয়েছে, দেশে কোটি কোটি হয়েছে, এখনো হবে, 24 সাল পর্যন্ত সমস্ত গরিব মানুষের মাথার উপরে ছাদ হবে। যে বাড়িতে থাকছে, বাড়ি নেই, পাক্কা পায়খানা নেই, মহিলাদের সম্মান
মানের জন্য তার বাড়িতে পাকা পায়খানা বানিয়ে দিয়েছে। যে কৃষকরা অন্যের পেট ভরে দিচ্ছে তাকে আমরা অন্নদাতা বলি। সেই কৃষকদের সম্মানের দরকার আছে, তার সুরক্ষা দরকার আছে, উৎপাদন করে তার দাম পায় না। এখানে রাবারের পুরো দাম আমরা পাই, ধান করে তার পুরো দাম পাই না। মোদীজি বললেন তার শস্যের পুরো দাম দিতে হবে, যত খরচা তার দেড় গুণ দাম দিতে হবে। তিনি প্রধানমন্ত্রী হলেন তখন 1200 টাকা করে ধান কিনত সরকার, সহায়ক মূল্য ছিল এমএসপি। মোদীজি বললেন না এটা হবে না, কমসে কম 1500 টাকা দিতে হবে, 1000 টাকা খরচা হয়ে যায়, 1200 টাকা তার মজুরি হয় না। তিনি 1500 টাকা করে দিলেন ধান কুইন্টাল সরকার কিনছে। এখন সেটা বাড়তে বাড়তে 20 টাকা পাবে, 40 টাকা আর এখানে সরকার আমাদের থাকার জন্য আমরা সুবিধা পেয়েছি। গরিব আর সেই সঙ্গে সঙ্গে সময় যখন জো এসে গেল ৬০০০ টাকা দিল্লি থেকে পাঠাবো তার অ্যাকাউন্টে, যাতে টাকা থাকবে যখন ইচ্ছা তুলে নেবে, খরচা করে এক পয়সা কেউ খেতে পারবে না। তা আমাদের রাজ্য সরকার বললো আমরাও 2000 টাকা দেবো। তাই আজকে ত্রিপুরার কৃষক বছরে 8000 টাকা পাচ্ছে, সেই 8000 টাকা দিয়ে সে চাষটা শুরু করতে পারে। কিন্তু দুর্ভাগ্য আপনাদের বলি, বাংলার মানুষ সবাই এখনো সেই টাকা পায়নি। আপনারা 3 বছর পাচ্ছেন, বাংলায় 1 বছর পাচ্ছে, তাও অর্ধেক লোক 72 লক্ষ চাষি বাংলায় যারা সবাই পাবে পাচ্ছে 42 লক্ষ, এখনো 30 লক্ষ পাচ্ছে না। দিদি বলছেন এরা তো আমাদের ভোটার নয়, তাই দিদি নাম পাঠাচ্ছেন না, তারা টাকা দিচ্ছে না তাই নাম পাঠাচ্ছেন না, তাদের কাছে টাকা এলে তার ভাইরা কাটমানি খেতে পায় না তাই নাম পাঠাচ্ছেন না। অর্ধেক মানুষ এখনো সে সুবিধা থেকে বঞ্চিত।